আমরা ওই পার থেকে মুর্শিদাবাদ জেলা থেকে ডাইরেক্ট চলে আসলাম মালদা জেলার সাইডটায়। তো মালদা জেলার সাইডটা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে শুরু হচ্ছে। তো এই সাইডে কি করেছে যে কি জয়েন্ট পুরো কমপ্লিট করে দিয়েছে, মানে এই সাইডটাই, মানে শুধু এখান থেকে এত দূর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে শুধু মানে পিচ হতে বাকি আছে। আর এই সাইডে যে লাইনটা ছিল যে কি যে পুরোনো লাইনটা জয়েন্ট করা হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে এই লাইনটাকে বন্ধ করে রেখেছে কারণ যে কি ওই সাইডে গাড়ি চলাচল করার জন্য। আর এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো এই সাইডগুলোতে দেখিয়েছিলাম যে গাছ লাগানো, এই যে গাছের ব্যাপারটা যেটা আছে এটা গাছ লাগানো হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এইগুলোই লাইট লাগবে, এগুলো বাকি আছে এই সাইডটা, কিন্তু আগে দিকে দেখতে পাচ্ছেন এই যে দেখুন লাইটগুলো লাগানো হয়ে গেছে আগে। তো ওই জায়গাটায় আগে দিকে যাই দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।